আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল কারেন্টটাই চলে গেছে। আজকে সকালে পরোটা আর ভাজি দিয়ে সকালটা শুরু করছি। এগুলা দিয়ে নাস্তা করে ফেললাম। এখানে ছিল মুগ ডাল, আলু আর গাজর দিয়ে মিক্সড একটা ভাজি ছিল, আর পরোটা ছিল, ছেঁকা পরোটা। এত বেশি মজা পরোটা দিয়ে নাস্তা সেরে নিলাম সবাই, আমি, হামিম, আহমেদ সবাই। এখানে আমি চিংড়ি মাছ আর বড় বিচি, শিমের বিচি দিয়ে রান্না করছি, বড় চিংড়ি দিয়ে। বড় চিংড়ি দিয়ে কাঁচামরিচ আর শিমের বিচি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, তাই এভাবে ট্রাই করছি। আমি জানি না আমার মতো কেউ এভাবে ট্রাই করে কিনা। কাঁচা শিমের বিচি খেতে অনেক বেশি মজা, এইভাবে ট্রাই করে দেখতে পারেন। কাঁচামরিচ দিয়ে বড় চিংড়ি আর শিমের বিচি দিয়ে রান্না করলে এত বেশি মজা হয়। আমরা হীরক জয়ন্তীতে আমরা লাঞ্চ করি নাই, বাসায় এসে লাঞ্চ করছি। কারণ এত মানুষের মধ্যে লাঞ্চ করতে গেলে অনেক বেশি প্রবলেম হবে, ধাক্কাধাক্কি, ইভেন কেউ পাবে কেউ পাবে না। তাই আমরা বাসায় এসে লাঞ্চ করছি, 12:30টার দিকে চলে আসছি মান সম্মান থাকতে। শুধু শুধু আমরা না খেয়ে আমাদের খাওয়ারটা আরও দুজনে খাইতে পারবে, সেটা মনে করে বাসায় চলে আসছি। বাসা যখন কাছেই, আমার রান্নাটা অনেক বেশি দেখতে অনেক বেশি ভালো লাগছে, খেতে অনেক বেশি ভালো লাগছে, মাশাআল্লাহ। আর এটা গতকাল বাবা আসছিল, বাবার জন্য এটা করা। এখানে আছে টমেটো সালাদ ছিল, পোয়া মাছ ছিল, দেশি মুরগি ছিল, দেন এটাও দেশি মুরগি ছিল। বাসায় যা ছিল আব্বুকে তা দিয়ে খাবার দিছি। আর ছোট্ট একটা ক্লিপ, আমরা যেদিন বাসায় গেছিলাম হীরক জয়ন্তী উপলক্ষে, সেদিন বাসায় এসে লাঞ্চ করলাম আমি আর আমার হাজব্যান্ড। আম্মু গরুর মাংস রান্না করছিল, গরুর মাংস দিয়ে সালাদ দিয়ে লেবু দিয়ে অল্প একটু খাইছি। খাওয়ার পরে আমরা ঈদগাহর উদ্দেশ্যে চলে আসছি। আমি বলছি এই তো হীরক জয়ন্তীতে লাঞ্চ না করে এখানে বাসায় এসে লাঞ্চ করছে, তাই আমার হাজব্যান্ড মুসকে মুসকে হাসছে। অনেক পুনর্মিলনের উনি সবসময় যায়, তাই উনির অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে সেই সম্পর্কে। তাই আমাকে বলছে, সোহানা চলো লাঞ্চ না করে বাসায় চলে যাই। তাই আমরা বাসায় ব্যাক করে ফেলছি, আর বাসায় এসে এই সব দিয়ে খাওয়া দাওয়া করছি।
সে পাক্কা রাঁধুনি হতে পারে নাই আমাদের মতো। আজকে প্রথম রোজা হবে, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে ইনশাআল্লাহ সেহরি খাবো। মাংসের কালারটা দেখেন, এত বেশি জোস হয়েছে, আমার তো আবার খেতে ইচ্ছে করছে। কারেন্টটা চলে গেছে হঠাৎ করে।